সামনে তো দুর্গা পুজো, দেখি একটু চুদুল ভাইকে কল করি। হ্যালো কে চুদুল ভাই, করেছিস ভাই? আমি স্কুলের গিরের সামনে মেয়ে দেখতে যাচ্ছি। আরে ওইসব শ্রেণী টিকিট দেখা বাদ দে, তুই আমার সাথে আজকে মার বাড়াবো। ভাই কোথায় যাবো, জায়গার নামটা তো বলবি। আরে হুলুর পার্কের সামনে যে রাস্তা আছে ওই রাস্তাটায়। ওই মেয়ে তুমি তো দেখতে সেই সুন্দর। ওই মেয়ে তোমার নাম কি? ওই ছেলে আমার নাম শুধু কাম কি? ওই শালা তুই চুপ, তোর দ্বারা হবে না কিছু, আমি বলি। I love you. চলো উঠো তো, তুমি উঠো। ও মা বাবা, এই এই হা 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 কি বলি, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। চলো বোকাচ্চু দা, মা ভাসে কিন্তু মে পারে তে আসলে বাল। ও নো বন্ধু রাস্তায় কোনো মেয়ে দেখতে পাচ্ছি না। বন্ধু আজকে যেমন করে হোক একটা মেয়ে পটাতে হবে। চল ভাই, আজকে রাস্তায় একটা ছেলেও নেই। ঠিক বলছিস, একটা ছেলেও নেই। ওই তো একটা ঝাঁকানা কামাল ভাই, যেইটাকে পটাতে পটাতে। চল ভাই চল। দেখ ওই দিকে দুই দুইটা মাল দাঁড়ায় আছে রে ভাই, আজকে না ওই দুইটাকে পটিয়ে ছাড়বে। বল খুঁজি তোকে আর কিসে, তুই জলে বাতাসে মিশে, জানে মন তুই জীবন, জানে মন তুই জীবন। আচ্ছা তোমার নাম কি? আরে তোমার নামটা বলো, তারপর আমার নামটা বলছি। আমার নাম দীপন। আমার নাম স্নিগ্ধা। আচ্ছা দীপন, যাবো তো দুবাই, যাবো ইউরোপ, যাবো আমেরিকা, যাবো। ঠিক আছে, এবার দুর্গা পূজায় তোমার সাথে আমাকেও নিয়ে একসাথে ঘুরবো। তুমি দুর্গা পূজায় কোন রঙের শাড়ি পরবে? আমি তো ব্লু কালারের শাড়ি পরবো। না ব্লুটা ভালো না, রেডটা বড়। হ্যাঁ আচ্ছা, তুমি কেনে কে এটা? প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।